ওয়েলকাম টু কেয়ার অফ লাইফ মোমেন্টস। আমি মাম। আজ মহাষষ্ঠী। তোমাদেরকে শারদ শুভেচ্ছা জানালাম এবং বড়দের আমার প্রণাম জানালাম। জানো তো, আজ সকাল সকাল উঠে আমাদের মাছওয়ালা আমাদের এক গাদা মাছ গছিয়ে দিয়ে গিয়েছে। বলল আজকে ষষ্ঠী, বৌনির সময়, তাই জন্যে আমরা নাও করলাম না। 500 গ্রাম চিংড়ি নিয়েছিলাম, কারণ যশ চিংড়ি খেতে খুব ভালোবাসে। আর 300 গ্রাম ছোটো ছোটো পাবদা মাছ নিয়েছিলাম, আর একটা বড় পর্দা ইলিশ গোটা নিয়েছিলাম। সেটাকে কেটে দিতে বললাম, যেহেতু বাড়িতে অনেক সদস্য রয়েছে তাই ছোটো ছোটো করে টুকরো করে কেটে দিতে বললাম, চাক পিস এবং ট্রায়াঙ্গেল পিস। তোমাদেরকে আজকে দেখাবো, তোমরা যদি একসঙ্গে এক গাদা মাছ কিনে আনো, কিভাবে সেটা 7-10 দিনের জন্য প্রিজার্ভ করে রাখবে এবং সেটা শেষ দিন অবধি ফ্রেশ থাকবে। এটা তুমি সপ্তাহ অবধি প্রিজার্ভ করে রাখতে পারো। কি করবে সেটা হচ্ছে, কিচেন টাওয়েল পেপার আর কিচেন টিস্যু পেপার নেবে, দুটোকে নিয়ে তার উপরে দুটো র্যাপ তৈরি করবে রুমালের মতো, তার উপরে মাছগুলোকে রাখবে এবং চেষ্টা করবে যে পচনশীল মাছগুলোকে ফ্রেশ মাছের থেকে আলাদা করে রাখতে। যেমন চিংড়ি মাছ নষ্ট হয় দেরিতে, কিন্তু ইলিশ মাছ তাড়াতাড়ি নষ্ট হয়, তাহলে ইলিশ মাছগুলো একসঙ্গে থাকবে আর চিংড়ি মাছগুলো আলাদা। আমরা পাবদা আর ইলিশ মাছের মাথাটা তাড়াতাড়ি রান্না করব বলে ওটাকে আর প্রিজার্ভ করিনি। দেখো ফ্রিজে কিরম করে রেখে দিয়েছি প্রিজার্ভ করে। এগুলো মোটামুটি 10 দিনের জন্য নিশ্চিন্ত। কেমন লাগলো তোমাদের এই টিপসটা জানিও। এই দেখো, ঘন্টা 2 পর যখন ফ্রিজ থেকে বার করলাম, এই দেখো মাছের কোনায় বরফের টুকরো জমেছে, দেখেছো? মাছের অতিরিক্ত জলগুলো আসলে ওই কিচেন টাওয়েল আর টিস্যু পেপার টেনে নেয়, তাই মাছটা নষ্ট হয় দেরিতে। এবং ফ্রিজের সঙ্গে সঙ্গে এভাবে র্যাপ করে ঢুকিয়ে দিলে তাহলে মাছটা ফ্রিজের বরফের মধ্যে অনেক দিন প্রিজার্ভ থাকে, ভালো থাকে।